শখ করে আনছিলাম টাইগার মুরগি। ও মা, এতে দেখি 1 ঘন্টার ভিতরে 5 মিনিট খায়, 5 মিনিট হাঁটে আর 50 মিনিটই ঘুমায়। এমন ঘুম দেয় লাগে যে এর কেউ ঘুমের ওষুধ খাওয়ায় ঘুম পাড়াইতেছে। মাঝে মাঝে আমি হঠাৎ করে আইসা দেখি এরকম ভাবে শুয়ে রয়েছে। আমি তো মনে করছি মনে হয় কাল্লাফাতে হয়ে গেছে, আসলে দেখি এইভাবে ঘুমাই টাইগার মুরগি। আমাকে 1 7 8 মুরগি বলে দিচ্ছে এগুলা, কিন্তু যতটুকু আনছি ততটুকুই রয়েছে। 4 দিন যাবত পালতাছি, মুরগিগুলার গ্রোথ হয় নাই, শুধু ঘুম পারে, খায় না। না খাইলে গ্রোথ হইব কই থেকে? অবশ্য 27টা মুরগি আনছিলাম, 27টা মুরগি আছে।